হল কি বড় একটা না মাপের তো আছে বড় শোল কই বড়টা আলাদা রাখ বড়টা আলাদা আলাদা রাখ পাইলে ছোটটা দান পাইলে তুই একটা লইল দূরে বেছনে খান রায় দিন মে চালা ভাই না শোল দুই তিনটা শোল ধরে নিও ওই রে মাছ এই যে মাছ আছে কত পাকা মাছ ভাই এ সোয়াট এই দেখি মাছ কত না কা কোনটা এই যে ওটা বলে এসলে হ্যাঁ লাল টাকা দেই আমি এই এবার চারটা ধরে ওর দাম গো তানে তুই কি কই রে এসপি ওর দেখ ভাই কই দি মাছ আছে ওই তেরি মাছ আছে কি জানো কত মাছ ধরে ধরো না তোরা ওই কোলায় পানি যে কালো ওঠে হল কি বড় একটা না মাপের তো আছে বড় শোল কই বড়টা আলাদা রাখ বড়টা আলাদা রাখ কাকু দিয়ে দিও দূরি মাছ নিবি বাল বাসা লাগবে এইটা বড় ওটা কোনটা কোনটা নেবেন আমরা দিয়ে দে দিলে